মোবাইলের মধ্যে দেখিস না তো খারাপ ছবি দেখায়। হ্যাঁ সানি লিওন মিয়া খলিফা সারা রাইতে দেখিস না হবে কি বুঝিস না। এ বাবু, এ বাবু, হ্যাঁ শোন কি হইলো? শোন তো, এই খেতের মধ্যে গেছিলাম, কটা গেছলু? খেতের মধ্যে পানি নেওয়ার জন্য। এবার তো পানি নেওয়ার জন্য? ভুট্টা গাড়ি নিয়ে গেছি যে তোমার ধান। আরে ধান বস। ভালো হয়েছে বুঝছো, হ্যাঁ, ধান এবার মনে হয় মেলা ধান পাওয়া যাবে। পানি তো আছে ভুঁয়ত, পানি নিয়ে আসলাম, নিয়ে সার আসলো। দেওয়া লাগবে, হ্যাঁ। সার দেওয়া লাগবে। তা এখানে কি করো? কাম করছিস তাহলে একটা কাজ কর, এটা আম খা, হ্যাঁ আম খা। আম খাওয়া লাগছো? হ্যাঁ হ্যাঁ। এই, এমন করিস কে? হ্যাঁ এমন করিস কে? আম দিলে তুমি, আমটা দেখে আমার জিভে দিয়ে নেল বেড়াইছে, তাই জন্য আমি এরকম করতেছি। এই জন্য তুই ব্যাটসন দেবু, কি চাও? ব্যাটসন দেবু তুই। কি এর ব্যাট চাও? এলে ব্যাটসন হইলে তুমি আমার আম দিলে না, আমটা আমি খাওয়া লাগছি। আমটা মুখের মধ্যে নেওয়ার সাথে না কেমন জানি একটা মনে করো ভিতর থেকে শুরু হয়েছে। আবার এটা ব্যাট সাউন্ড কেমন করে তুমি আমার কও তো? এলে ব্যাটসন দিলা ভালো কেমন করে ব্যাট সাউন্ড? এলে কথা কওয়া যান নাই। ব্যাট সাউন্ড কেমন করে তুমি আমার কবা না? এলে তো কওয়া যাবার নাই, অত অত করে তো কওয়া যাবার নাই। তো আমটা টক না মিষ্টি, তাই আমার জিভে দিয়ে নেল বের করছে। এলে হাজি মাসের বেটা রাখলে কওয়া যাবার নাই, বুঝছিস? হ্যাঁ আবার এরকম করে, এরকম করিস কে? আমি খাওয়া না কিন্তু, আমরা টক। তো আমি খাবার দিই না। এই, এলে খারাপ কথা এগুলো কওয়া যায় না। আচ্ছা কি এর খারাপ কথা রে? কি হয়েছে, সমস্যা কি কত? খারাপ কথা কি? হ্যাঁ ব্যাট সাউন্ড কিসের ব্যাট সাউন্ড? ব্যাটসন তো কং না এগুলা। তা ভাঙি গেল না ব্যাট সাউন্ড কিসের জন্য? এ তখন থেকে কিন্তু খুব কিন্তু বার্গেনিং করবে আনিছি, রাস্তা দিয়ে আমি আনিছি, মানুষটা যাই তোমার ডাকে আনি আম দিলু, আম দেখি আমার জিভে দিয়ে নেল বেড়া শুরু হয়েছে, কাঁচা আম, কচি মাল। কামড় দেওয়ার সাথে আমি একটা সাউন্ড কমেছি, মানুষ মনে করে যে আনন্দতে হুররে হ্যান ত্যান এগুলো কয় ইংলিশ দিয়ে, আমি বাংলা দিয়ে কয়েছি, বাঙালি বাঙালি। আবার এগুলো ভেতলা পারে হ্যাঁ কি হয়েছে রে? তো কং এলে ব্যাটসন এগুলো কিসের ব্যাট সাউন্ড? ভাঙি দে, কিসের ব্যাট সাউন্ড ক? কিসের ব্যাট সাউন্ড? এতগুলো কওয়া যায় না, ছোট মানুষ হলে কওয়া যায় না। কাহিনী করে হ্যাঁ, সরো মানে সরো চলুক হাসলাম। ওইগুলো কথা যে মানছে শোনা কবে হাজির বেটা এগুলো পাজি গেমে থাপড় হ্যাঁ পারে। কি রে, কি সমস্যা কি? কি সমস্যা? বস ওটা বস, বস ওটা বস। ক ভাঙি দে, কি হয়েছে? বল। ব্যাট সাউন্ড কিসের ব্যাট সাউন্ড? মোবাইলের মধ্যে দেখিস না তো খারাপ ছবি দেখায়। হ্যাঁ ওইলে দেখিস কি শব্দ আছে। তুই তখন হারছিস বেড়া রে, তোর বাপ তখন হস করছে, তুই এলে জানিস কেমন করি? এলে মুই যখন মানুষ ইয়ে করে মোবাইল দেখায়, হ্যাঁ মাঝে মাঝে দেখলে এখানে মোটে উঠি যাই সং। ও শোক মাছে গু খায়, নাম হয় তোর হচ্ছে পাঙ্গাস মাছ নাকি? শালা বেয়াদব, চরম বেয়াদব না তুই। কান ফাড়া থাপড় থাপড় আমি তুই হাজির বেটা, তুই থাকবো সবসময় ইসলামিক জিনিস নিয়ে। আমি ব্যাট সাউন্ড কিসের ব্যাট সাউন্ড শুরু করেছি না, মানুষ বলে এটা দেখে ওটা দেখে, সানি লিওন মিয়া খলিফা সারা রাইতে দেখিস না হবে কি বুঝিস নাই? বেয়াদব সারা কোন ঠিক ভালো আগত, ভালো মাইন্ড ভালো করা আগত। কি বলু? মুই বেয়াদব, এ বেয়াদব।